পৃথিবীতে মহাসাগর ৭টি। এর মধ্যে দ্বিতীয় বৃহত্তম এবং গভীরতম সাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর। ভূপৃষ্ঠের মোট আয়তনের ৫ ভাগের ১ ভাগই দখল করে রেখেছে এই মহাসাগর। কেবল দীর্ঘতমই নয়, পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মহাসাগর। প্রায় সবকটি মহাদেশ ছুঁয়ে এই মহাসাগর কোটি কোটি বছর ধরে পৃথিবীর পরিবেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজকে আমরা আটলান্টিক মহাসাগর সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। বিস্ময়কর তথ্য হচ্ছে আটলান্টিক মহাসাগরের নিচে রয়েছে বিশাল এক স্বর্ণখনি। সেও অল্প কিছু নয়, রীতিমতো টনকে টন সোনা লুকিয়ে আছে আটলান্টিকের অভ্যন্তরে। গবেষকদের মতে ২ লাখ টন সোনা আছে আটলান্টিকে। সমুদ্রের তলায় প্রায় ২ মাইল এলাকা জুড়ে রয়েছে এই সোনার খনি। গবেষকরা অনুমান করেন আরও কয়েক টন সোনা হয়ে গভীর সমুদ্রের পানিতে মিশে আছে। তবে এখনও পর্যন্ত এমন কোনো প্রযুক্তি আবিষ্কার হয়নি যার মাধ্যমে এই বিপুল সোনা তুলে আনা যায় কম খরচে। তাই সমুদ্র গভীরের সোনা উত্তোলন করা আপাতত সম্ভব হচ্ছে না। আটলান্টিকে শুধু সোনাই পাওয়া গেছে এমন নয়, প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল এবং মূল্যবান পাথরের প্রাচুর্যতা রয়েছে এই মহাসাগরে। কিউবা ও ফ্লোরিডা কিস দ্বীপপুঞ্জের মধ্যবর্তী ফ্লোরিডা প্রণালী পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের জন্য বিখ্যাত। আটলান্টিক মহাসাগর আরেক কারণে বিখ্যাত। এই সাগরের তলেই ডুবে আছে আস্ত এক মহাদেশ। মনে করা হয় কয়েক হাজার বছর আগে আমাদের পৃথিবীতে পরিচিত ৭টি মহাদেশের বাহিরেও আরও একটি মহাদেশ ছিল। জিব্রাল্টার প্রণালীর পশ্চিমে ছিল মহাদেশটির অবস্থান, যার নাম আটলান্টিস। জ্ঞানবিজ্ঞানে উন্নত, সভ্য আর ক্ষমতাশালী এক জাতির বসবাস ছিল আটলান্টিসে। একসময় সমুদ্রের গর্ভে হারিয়ে যায় সে মহাদেশ। বিজ্ঞানীরা হন্যে হয়ে খুঁজে যাচ্ছেন এই হারানো মহাদেশ, কিন্তু রহস্যময় আটলান্টিক তার রহস্য ধরে রেখেছে তার গভীরতায়। পুয়ের্তো রিকের স্টেনজে অবস্থিত আটলান্টিক মহাসাগরের গভীরতম এলাকার নাম মিলওয়াকি দ্বীপ। কেবল গভীরতাই নয়, এর বিস্তৃতিও অনেক ব্যাপক। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা, এই 5টি মহাদেশের 133টি দেশ আটলান্টিক মহাসাগরের তটরেখায় অবস্থিত। বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্য সাগর, এগুলো আটলান্টিক মহাসাগরের অন্যতম উপসাগর। আমাজন নদী, মিসিসিপি নদী, রিওতে প্লাতা নদী, নাইজার নদীর মতো প্রধান প্রধান নদীগুলোর পানি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই মহাসাগরে পতিত হয়। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। আটলান্টিক মহাসাগরের সাথে সংযুক্ত 133টি দেশের বাইরেও আরও বেশ কিছু দেশ এই মহাসাগর ব্যবহার করে যাতায়াত ও বাণিজ্য করে থাকে। এই বিশাল মহাসাগর পৃথিবীর চারপাশে ছড়িয়ে থাকলেও তা মানুষের অজেয় থাকেনি। এই দীর্ঘ মহাসাগরও মানুষ জয় করে। আটলান্টিক মহাসাগরই প্রথম কোনো মহাসাগর যা জাহাজের সাহায্যে অতিক্রম করা হয়েছিল। 1912 সালে বিখ্যাত জাহাজ টাইটানিক আটলান্টিকে ডুবে যায়। উড়োজাহাজ আবিষ্কারের পর তা শুরুর দিকে মহাসাগরের উপর দিয়ে উঠত না। 1919 সালে জন আলকক ও আর্থার ব্রাউন নামের 2 বৈমানিক আটলান্টিকের উপর দিয়ে উড়ে যান। কানাডা থেকে আটলান্টিকের উপর দিয়ে আয়ারল্যান্ড উড়ে যান। সেটি ছিল মহাসাগরের উপর দিয়ে প্লেন উড়িয়ে নিয়ে যাওয়ার প্রথম ঘটনা। তাদের যাত্রার সময়কাল ছিল 16 ঘন্টা। আটলান্টিকের তলদেশ দিয়ে সর্বপ্রথম টেলিগ্রাফের তার বসানো হয় 1866 সালে। এই কাজে সাহায্য নেওয়া হয়েছিল ওই সময়ে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ দ্য গ্রেট ইস্টার্নের। আটলান্টিকের আরেকটি রহস্যময় বিষয় হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গল। এখানে প্রায়ই জাহাজ এবং বিমান হারিয়ে যায় বলে খবর পাওয়া গেছে। কেন এমন হয় সেটা সঠিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি।
আটলান্টিক মহাসাগরের আরও কিছু ব্যতিক্রমী বৈশিষ্ট্য আছে। আমরা সমুদ্রের পানির রং নীল বলেই জানি, কিন্তু আটলান্টিকের পানির রং সবুজ। আটলান্টিক মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জক পদার্থ নিঃসারিত হয়ে সমুদ্রের সাথে মিশে পানির রং সবুজাভাব করে তোলে। এছাড়া আটলান্টিকের পানিতে সূর্যের 7টি রঙের মধ্যে সবুজ রংটি বেশি বিচ্ছুরিত হয়, ফলে আটলান্টিক মহাসাগরের পানির রং নীলের পরিবর্তে সবুজ দেখায়। তবে এর সময় ও স্থানভেদে বরফেও পরিণত হয়। আটলান্টিকের পানি অত্যন্ত লবণাক্ত। এর পানির তাপমাত্রা -4 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত ওঠানামা করে। আটলান্টিক মহাসাগর শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত। গ্রীষ্ম ও শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে ঘূর্ণিঝড় হারিকেনের প্রবণতা অধিক হারে লক্ষ্য করা যায়। আটলান্টিক মৎস্য সম্পদে ভরপুর। সারা পৃথিবীতে যত মাছ ধরা হয় তার 25% আসে এই মহাসাগর থেকে। এখানে নীলতিমি, অক্টোপাস, জীবন্ত মাছ ছাড়াও রয়েছে দুর্লভ কিছু প্রাণী, যেমন জায়ান্ট স্ক্রিন, ফ্রিল্যান্সার প্যাসিফিক ভাইপার, ব্ল্যাক ফ্লাওয়ার, সি কিউকাম্বার, জয়স্পিন ইত্যাদি। শুধু সমুদ্রের নিচেই নয়, এর ওপর দিয়ে প্রতি বছর উড়ে যায় শত শত প্রজাতির পাখি। এই অতিথি পাখিগুলো আটলান্টিকের দেশগুলোতে এনেছে জীববৈচিত্র্যের ভারসাম্য। এর মধ্যে আটলান্টিক ভাফিম হলো অন্যতম। এটি সামুদ্রিক পাখি। বিস্ময়কর ব্যাপার হলো এই পাখি পানিতে উঠতে পারে, সাঁতার কাটতে পারে এবং এটি তার ডানাকে বৈঠার মতো ব্যবহার করে পানিতে চলতেও পারে। ডানা ব্যবহার করার কারণেই সম্ভবত এদের এ ধরনের চলনকে ওড়ার সাথে তুলনা করা হয়েছে। আর সাঁতার কাটার সময় শুধু পা ব্যবহার করে। আটলান্টিক মহাসাগরের উপকূলে এদের বসবাস। এছাড়াও আটলান্টিকের তলদেশে বাস করে বহু জানা অজানা বৈচিত্র্যময় মৎস্য, জীব ও উদ্ভিদ। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিকের বিকল্প নেই। অধিক পরিমাণে জাহাজ চলাচলের কারণে আটলান্টিকের জলে মিশছে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য, যা মহাসাগরের পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য প্রত্যক্ষ হুমকি হয়ে দাঁড়িয়েছে। পরিবেশ দূষণের পাশাপাশি বাণিজ্য বৃদ্ধি পাওয়ায় আরও একটি ঝুঁকি বেড়েছে, সেটি হচ্ছে জলদস্যুতা। জলদস্যুতা আটলান্টিকের সমুদ্রপথকে বিপজ্জনক করে তুলেছে। 2000 সাল থেকে আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে দাঁড়িয়েছে সোমালিয়ার জলদস্যুরা। আটলান্টিক মহাসাগর মানব জাতির জন্য এক ভীষণ জরুরি প্রাকৃতিক উপাদান। এই বিশাল পানির সম্পদ ছাড়া জীবন ধারণ যেমন কঠিন হয়ে যেত, তেমনি পৃথিবীর ইতিহাসও বোধহয় অন্যরকম হতো। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে চোখ রাখুন বিশ্বপ্রান্তরে।